এই মুহূর্তে আমি চলেছি মানালির একটা অদ্ভুত সুন্দর ওয়াটারফল দেখার জন্য। আসলে বর্ষাকাল, সেই কারণে এখানে এত ট্যুরিস্ট নাই এই মুহূর্তে। লাস্ট বছর আসছিলাম তখন অনেক ট্যুরিস্ট ছিল এই সময়টায়। আসলে রোড ব্লকেজ রয়েছে, সেই কারণে অনেক ট্যুরিস্ট, অনেক ট্রাভেলার্স এই মুহূর্তে মানালিতে আসতে পারছেন না। অদ্ভুত লাগছে এই জায়গাটা, অপূর্ব সুন্দর লাগছে, কারণ এখন এখানে ট্যুরিস্ট নাই। লোকজন যেভাবে এখানে প্লাস্টিক ফেলছে দেখে কষ্ট হইতেছে, ভীষণ কষ্ট হচ্ছে। এবার বলার নেই কী করা উচিত, কী বলা উচিত আমার মাথার মধ্যে আসতেছে না। আমি একা আসছি, এখানে কিছু করতে পারতেছি না। দলে আসলে হয়তো আমি চেষ্টা করতাম। তো আপনারা এইটা করেন না প্লিজ, যে আসছেন প্লাস্টিক ফেলে চলে যাবেন, এটা করেন না। আসেন, সৌন্দর্য উপভোগ করেন, জায়গাটাকে নোংরা করার অধিকার আপনার নাই। যখন নিচে থেকে আসছিলাম, দুটো লোক আমাকে বললো যে এখন যায় না, কারণ উপরে নাকি ফল হয়েছে, এসব দেওয়াল পড়ে গেছে, তো সেই জন্য ওরা বলছিল না আসতে। আর এই সময় নাকি ট্যুরিস্টরা আপার ইয়োগিনী ওয়াটারফল আসে না। আমি আসছি, একটু রিস্কি আছে, কারণ একটা ছোট্ট একটা ল্যান্ডস্লাইড হয়েছে, তো ওটা পার করে আসছে আর কি, কেননা নিচে ফল আছে, তো সেটা একটা প্রবলেম। একটু ট্রিকি, একটু পায়ের উপর ব্যালেন্স থাকা প্রয়োজন আছে, নাহলে সমস্যা হতে পারে। তো আপনাদেরকে এই মুহূর্তে আমি দেখাতে চলেছি যোগিনী ওয়াটারফল। এটা অপূর্ব সুন্দর, বর্ষায় একটা মানুষ নেই। লাস্ট ইয়ারে যখন এসেছিলাম প্রচুর প্রচুর মানুষ ছিল এখানে। সো হিয়ার ই গো। তো যারা এই মুহূর্তে ভাবছো যে পরবর্তীকালে মনসুনে মানালি এলে এখানে আসা যেতে পারে, তো দিস ইজ রিয়েলি নাইস প্লেস। অ্যান্ড বেসিক্যালি যারা একটু হাইক করতে ভালোবাসো, তো এটা একটু বিট হাইক রয়েছে, লোয়ার থেকে আপার অনেকটাই চড়াই। সো কিপ ইন মাইন্ড উইথ হাইকিং বুটস অর স্পোর্টস শু অ্যান্ড ডেফিনেটলি ওয়াটার বটল। থ্যাংক ইউ সো মাচ।